আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকে এই দিনে 1952 সালে আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার আন্দোলনে শহীদ হয়েছিলেন সালাম, বরকত, রফিক, জব্বর, আরও নাম না জানা অনেকে। সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনার অ্যান্ড্রয়েড ফোনে রিংটোন যদি আপনার নামের হয় তাহলে কেমন হবে? আশা করি অনেক ইন্টারেস্টিং এবং মজার একটি ভিডিও। আপনারা যদি সেটিংসটা না করে নেন তাহলে আপনারা মিস করবেন। অর্থাৎ কেউ যদি আপনার কাছে ফোন করে তাহলে আপনার নাম ধরে রিংটা বাজবে। তো আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং মজার ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে থাকবেন। এটি খুব সিম্পল একটি সেটিংস, যদি আপনি ফলো করেন তাহলে আপনি সেটিংসটা করে নেবেন। তো বরাবরের মধ্যে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন ইন্ট্রোর পরে আমরা চলে যাবো ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম ভিডিও স্ক্রিনে। তো আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করা, এটি কিন্তু মজার একটি ভিডিও। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। অবশ্যই আপনারা 5 মিনিটের ভিতরে আপনার নিজের নাম দিয়ে আপনি রিংটোনটা তৈরি করতে পারবেন। তো এই রিংটোনটা তৈরি করার জন্য আপনি আপনার মোবাইলের গুগল ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখন গুগল ব্রাউজারটি ওপেন করলাম। তো গুগল ব্রাউজার ওপেন করে এখানে গুগলের সার্চ বারে আপনি লিখবেন f.d.m.r লিখে সার্চ করবেন। তো সার্চ করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা এই যে নেম রিংটোন একটা ওয়েবসাইট, আমরা এখন এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। তো আমি এখন ওয়েবসাইটটা উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমরা এখন f.d.m.r এর ওয়েবসাইটে আমরা চলে আসছি। তো তারপর এখানে নিচে ওয়েবসাইটের যে সার্চ বার আছে, এখানে আপনার নামটা আপনি এখানে লিখবেন। হোক আপনার নাম সলিমদ্দি, কলিমদ্দি বা জব্বার, করিম হোক, আপনার নামটা এখানে দিবেন। তো আমি এখানে ডেমো হিসাবে আমি একটি নাম এখানে সেট করছি, SAGOR, সাগর লিখে আপনি এখানে জাস্ট এখান থেকে আপনি এখানে সাগর লিখে আমি এখন এটি সার্চ করলাম। সাগর নাম দিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গে অলরেডি অনেকগুলো সাগর নাম দিয়ে অনেকগুলো রিংটোন এখানে তৈরি হয়ে গেছে। তো আমরা এখান থেকে এখন একটি ডেমো হিসাবে আমরা এখন নেব। তো দেখেন এখানে প্রথমে যে আছে, দেখেন এখানে মিস্টার সাগর হোসেন, প্লিজ পিক আপ দ্য ফোন। তো আমরা এখন এটি ট্রাই করি, দেখি আমাদের রিংটোন আসলে হয়েছে কি না, সত্যি তারা তৈরি করতে পারে কি না। তো আমি এখন এটি তৈরি করে দেখাবো। তো এখানে আমি তৈরি করার জন্য মিস্টার সাগর হোসেন, প্লিজ পিক আপ দ্য ফোন, এর উপরে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, আরও। তো নিচে আসার পরে একদম নিচে আপনি একটি ডাউনলোডের একটি অপশন আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনি ডাউনলোডের উপরে ক্লিক করবেন। তো দেখেন এখানে সঙ্গে সঙ্গে আপনার এটি আপনার নাম দিয়ে আপনার রিংটোন তৈরি হয়ে যাবে। তো আপনারা শুনুন। তো আমি আমার মাইক্রোফোনটা খুলে Mr. Sakura Hussain, please pick up the phone. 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 দেখেন এটি বহুত মজার একটি ভিডিও। আপনারা ভিডিওটা মিস করবেন না। অবশ্যই আপনারা এই রিংটোনটা আপনার নিজের নাম দিয়ে তৈরি করবেন। তো এই রিংটোনটি তৈরি করার ওয়ে কিন্তু খুব ইজি, আপনারা এই রিংটোনটি তৈরি করে নেবেন। তো তারপরে আপনি মনে করেন এটি আপনার তৈরি করলেন, এখন আপনি ডাউনলোড করার জন্য এখানে যে 3 ডট একটা আইকন আছে, আপনি 3 ডট আইকনে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে ডাউনলোডের একটি অপশন আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে ডাউনলোড করলে আপনার ফোনের গ্যালারিতে আপনার সেভ হয়ে যাবে। তারপর ওখান থেকে আপনি রিংটোনে আপনি আপনার নাম দিয়ে আপনার এই রিংটোনটা আপনি এখান থেকে সেট করতে পারেন। তো এটি ছিল আজকে মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আপনি আপনার বন্ধুদের মাঝে আপনি শেয়ার করে দেবেন। আপনি ফেসবুক দিয়ে শেয়ার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি শেয়ার করতে পারেন, বা ইমো দিয়ে আপনি অবশ্যই শেয়ার করবেন, আমাকে হেল্প করবেন। তো আর কি আজকে আর কথা না বাড়িয়ে দেখা হবে নতুন কোনো ভিডিও টিউটোরিয়ালে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।